আসসালামু আলাইকুম ভাই লোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের আন্তরিক ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এবং আজকে আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপলস, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ। আর আজকে ব্লগটিতে আমার সাথে আছে আমার ফ্রেন্ড অনিক, যাকে আপনারা এর আগেও আরেকটি ব্লগে দেখেছেন। আর আমার সাথে আছে রবিনকেও আপনারা আরো একটি ব্লগে দেখছেন। আর আজকে আমরা বাইরে যাচ্ছি না, আজকে আমরা আছি ইন্ডোরে। বাংলাদেশে করোনার প্রভাব খুবই বেশি, আর এই করোনার আজকে লকডাউনের দ্বিতীয় দিন। তো লকডাউনের দ্বিতীয় দিনে আমরা আছি তিনজন আমার বাসার ছাদে। তো আমরা টোটাল পরিবেশটা এনজয় করতেছি। একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মধ্যেও কিছু ভিডিও শ্যুট করা হয়েছে, সিনেমেটিক শট নেওয়া হয়েছে, যেগুলো অবশ্যই আপনাদেরকে দেখানো হবে এবং আপনারা সবাই এনজয় করবেন। রবিন, তোমার কি অবস্থা? এই তো বন্ধু, বৃষ্টি কাদার মধ্যে আর কি অবস্থা। আর তোমার সেই গার্লফ্রেন্ডের কি অবস্থা? আর গার্লফ্রেন্ড, আমার কোনো গার্লফ্রেন্ড সেকাটা খেয়ে একদম একাকার অবস্থা। না না না, অনেক কিন্তু মিথ্যা কথা বলতেছে। বলো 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 মা। আমার তো কোনো গার্লফ্রেন্ড ছিল না, জীবনে একটাই রিলেশন ছিল, তার বিয়ে হয়ে গেছে। তোমরা তো সবাই জানো, শুধু শুধু পুরোনো কথা আবেগ দিও না। তন্দ্রা সে তন্দ্রা ভাবি সব উল্টাপাল্টা কথা না বলাই বেশি। না, জাতি আজকে সব ব্লগে দিয়ে দেবো। জাতি জানতে চায় বলো বলো। এই যে তন্দ্রা বৃষ্টি শুরু হইলে তোমার ফোন দিল। না, এই বৃষ্টি শুরু হয়েছে তো তন্দ্রার জন্য। আমি আসতে আমার বন্ধুর সাথে দেখা করি। আচ্ছা ঠিক আছে, তো তন্দ্রা ফোন দিয়ে তোমার কি প্যারা দেয়? না না, তন্দ্রা আমি আসলে এরকম কিছু না, তাকে চিনি না। তুমি আজ উল্টাপাল্টা নাম বলবো কি বন্ধু? তন্দ্রা তোমার সন্ধ্যার পরে কেন ফোন দেয়? বৃষ্টির কথা বললো, সে বৃষ্টির কি বৃষ্টি কি আছে তোমার বলে ছেড়ে দিয়েছে, তারপরে খেয়েছে। কেমনে হয় এগুলো? বৃষ্টিকে খেয়ে ছেড়ে দিয়েছে না বৃষ্টির রবিনকে খেয়ে? বৃষ্টি তোমার খেয়ে ছেড়ে দিয়েছে, আর রনকের কি ডাকিল? তাহলে আপনারা সবাই শুনতেছেন যে আমার বন্ধু রবিনের একটা গার্লফ্রেন্ড ছিল, তার নাম বৃষ্টি। তো বৃষ্টি নাকি রবিনকে খেয়ে ছেড়ে দিছে। রবিন, তুমি কি বৃষ্টির জন্য শোকা হতো? না না, আমার কোনো শোক নাই। লাইফে কোনো প্যারা নেওয়া যাবে না। চিল চিল ব্রো, চিল নিয়ে বিল। ওর পাশে ফটোশুট হচ্ছে। গভীরে যাইস না কিন্তু। না, গভীরে যাওয়ার তো কিছু নেই। না, তুমি যখন আমার আমার ব্যাপারটা বললে, তুমি নিজের ব্যাপারটাও বলো। তোমার রিলেশন, ম্যারিড লাইফ, বাচ্চা কাচ্চা, এগুলো বলো। ও ম্যান, আই এম সিঙ্গেল অলওয়েজ। আজকে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, ব্যাপক সুন্দর। চারপাশের হইচই নেই, সুন্দর। তন্দ্রার ফোন আসছে ইতিমধ্যে। এপাশে অনেক আছে, পকেটে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এপাশে রবিন, রবিন গান গাচ্ছে। তোমারি কাছে তোমারি প্রেমে আমাদের প্রাইভেট রিউনিয়নে কি গান হবে রবিন? তুমি ছাড়া বাঁচি কি করে, ও সাথী রে, যেও না কখনো দূরে। যাই হোক, চলুন আপনারা সবাই একটা সিনেমেটিক শট দেখে আসি। চারপাশে পরিবেশটা অনেক সুন্দর, আর এই সিনেমেটিক শটটা আপনারা অবশ্যই এনজয় করবেন।
তো ফ্রেন্ডস আর তো কি বললা হোয়াটসঅ্যাপ পিপল যাক, তো সবাই আসলে আমরা আছি, আমরা অনেক এনজয় করতেছি। আর আজকে নির্দিষ্ট কোনো আসলে টপিকে ব্লগ ছিল না, আজকে জাস্ট আমরা একসাথে আছি শুক্রবারের দিন। আর যেহেতু লকডাউন, বাইরে বের হইতে পারতেছি না, তো আমরা সবাই এই বিষয়ে আমরা আসছি, জাস্ট যা করতেছি সেই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার সকল ভিডিও সবার আগে সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়। অ্যান্ড প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেন না ভাই, একটা লাইক দিয়ে দেন। আর যদি ভিডিওটা আসলে খুবই অপছন্দ হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি একটা ডিসলাইক দিয়ে দেন, কিছু একটা করেন, যেহেতু ভিডিও দেখতেছেন কিছু একটা করেন, আর একটা লাইক দেন না একটা ডিসলাইক দেন। অ্যান্ড আপনারা কমেন্ট করে দেন। আর যেহেতু আমি নতুন ব্লগ শুরু করছি, তো আপনারা কোন টপিকের উপরে ব্লগ চাচ্ছেন, কোন জাতীয় ব্লগ চাচ্ছেন সেগুলো বিস্তারিত আপনারা কমেন্ট করে দিন, এবং কে কোথার থেকে ব্লগ দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিন। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, এবং আপনারা সকলে ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করি। স্টে সেফ, স্টে হোম।